हेलो बंधुरा, गुड मर्निंग। आमी प्रियो एंड वेलकम बैक टू आवर फ्रेश न्यू व्लॉग। और आशा करी तुम्हारा सबाई खूब भालो आछो और आमियो बेश भालो आछी। और आज के किन्तु चले एसेछी आरो एकटा नतून इंटरेस्टिंग भिडियो निये। सामने ही जेहेतु पयला बैशाख आसछे और गरमटाओ बेश भालोई पड़ेछे, तार जोन्नो किन्तु तोमादेर जोन्नो आज के स्पेशली सब सामार कलेक्शन निये एसेछी। सामारे किन्तु मेनलि आमरा सब कटन वेयारई पड़ते बेशी भालोबासी, तो एखाने किन्तु सब कटनेर जामा कापड़ आछे, देखतेई पाच्छो। बाड़िते पड़ार एबं कम्फर्टेबल जे सब जिनिसगुलो हय सेई सबई आजके एई भिडियोते बेशी आमी आर कि तोमादेर साथे शेयर करेछि। तो चलो पुरो भिडियोटा किन्तु देखते थाको, आशा करी भिडियोटा तोमादेर खूब भालो लागबे। आमी एई जे सबगुलो तोमादेर साथे शेयर करछि, स्प्लैनेट मेट्रो गेट नम्बर 6 थेके बेरिये किन्तु सामने तोमरा एई फार्स्टे सानग्लासेर दोकानटा आर तारपर किन्तु एइरकम आर कि कुर्तिर दोकान, प्यान्टसेर दोकान, शर्टसेर दोकान एगुलो किन्तु पेये जाबे। एखाने किन्तु इंडिको प्रिंटेर जे हाताकाटा तोमरा कुर्तिगुलो देखते पाच्छो, शर्ट कुर्ति, एगुलो किन्तु 250 टाका करे बोलछिलो। आर एखाने किन्तु बाड़िते पड़ार जे नाइटी, कटनेर उपर नाइटी, एबं एत सुंदर सुंदर प्रतिटा प्रिंट तोमरा देखतेई पाच्छो, खूब किन्तु भालो लागछे देखते। और अनेक कलर रयेछे देखतेई पाच्छो, एगुलो सबकटा किन्तु भीषण भालो आर कि सफ्ट मेटेरियालेर उपर छिलो। दाम किन्तु बोलछिलो 200 टाका। तो एखाने किन्तु अनेक रकमेर सब कलेक्शन आछे देखतेई पाच्छो। एखाने येलोर उपर आछे, ब्लू रयेछे, एबं एनिमल प्रिंटेर उपर रयेछे। अनेक धरनेर कलेक्शन किन्तु तोमरा एखाने पेये जाबे आरामसे। मोटामुटी दामटा किन्तु 100 टाका थेके शुरू हये जाय, 100 टाका, 200 टाका, 250 टाकार मध्ये किन्तु तोमरा दामटा पाबे। आर चलो एबार किछु तोमादेर साथे ब्लाउजेर कलेक्शन शेयार करि। जेहेतु सामने पयला बैशाख आसछे आर पयला बैशाख मानेई किन्तु बांगाली साजे एकेबारे सेजे ओठा, तार जोन्नो किन्तु खूब सुंदर सुंदर ब्लाउजेरो कलेक्शन एसेछे न्यू मार्केटे। एखाने किन्तु जतगुलो ब्लाउज देखते पाच्छो एगुलो किन्तु कटनेर ब्लाउज ना, तोमरा किन्तु जदि निते चाओ एकटु बुझे शुने निओ। आर ब्लाउजगुलो किन्तु 300 करे बोलछिलो। एखाने किन्तु रेडिमेड ब्लाउज आछे आर एखाने किन्तु अनलाइनेरो सुविधा आछे। आर एत प्रिंटगुलो सुंदर सुंदर देखतेई पाच्छो, प्रतिटा कलर किन्तु एखाने अवेलेबल, बेश सुंदर सुंदर कलर ओपर रयेछे। माने एकटा ब्लाउज किनले किन्तु तोमरा अनेक कटा शाड़ीर साथे पेयार आप करते पारबे। एखाने किन्तु डिजाइनर ब्लाउज आछे तोमरा देखते पाच्छो, खूब सुंदर सुंदर प्रिंट एबं डिजाइनर ओपर तोमरा एखाने रेडिमेड ब्लाउजेसो पेये जाबे। आर मोटामुटी 300-350 मध्येई किन्तु दामटा उठानामा करे। आर ह्वाइटेर ओपर जदि केउ भाबछो जे ब्लाउज किनबे, सेक्षेत्रेओ किन्तु तोमरा एखाने पेये जाबे। साथ ही साथ ही खूब सुंदर सुंदर रिजनेबल प्राइजे तुम्हारा एखे पापोशेर कलेक्शन पे जा। मोटामोटी वनारा 100 बोले, 150 बोले, बेश भालो भालो किन्तु पापोशेर कलेक्शन आछे। आर तुम्हारा एखे बाच्चादेर जे टी शर्टगुलो देखते पाच्छो एगुलो किन्तु सेल चलछिलो 150 करे। एखाने किन्तु जामा रयेछे तुम्हारा देखते ही पाच्छो। आर एत सुंदर सुंदर सब सफ्ट टॉयज थाके न्यू मार्केटे, देखे जेनो मनटा पुरो केड़े नेय। एखाने किन्तु बेल्टेरो अनेक सुंदर सुंदर अपशन आछे तुम्हारा देखते पाच्छो। जतटा सम्भव हयेछे न्यू मार्केट घुरे किन्तु तोमादेर साथे शेयार करार चेष्टा करेछि ভিডিওটা। होप কি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগছে দেখতে। আর যে বেড কভারগুলো দেখলে ওগুলো কিন্তু 200 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। তাছাড়া যারা মেকআপ করতে পছন্দ করো বা ভাবছো যে এখান থেকে মেকআপ পারচেজ করবে, তারাও কিন্তু কিনতে পারো। এখানে কিন্তু সব ফার্স্ট কপি তোমরা পেয়ে যাবে। আর আমি কিন্তু পার্সোনালি বলবো যে আমি এখান থেকে মেকআপ কখনো ইউজ করিনি, তাই আমি কিন্তু তোমাদেরকে রিভিউটা দিতে পারছি না। তোমরা যারা এখান থেকে ইউজ করো অবশ্যই কিন্তু কিনতে পারো। আর এখানে যে জুতোর কালেকশনগুলো দেখছো এগুলো কিন্তু 200 করে বলছিল। আর এই যে লেনটা আমি কিন্তু স্ক্রিনে মেনশন করে দিচ্ছি যে এটা কোন রোড। তাছাড়াও আমি তোমাদেরকে বলে দিই, নিউ মার্কেট নিজামের দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে তার ডান দিকে যে রাস্তাটা ট্রেন্সের দিকে যাচ্ছে সেই রাস্তাটা বরাবর কিন্তু আজকে আমি ভিডিও করেছি। তোমরা বারবার জিজ্ঞেস করো, তাই জন্য কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম। নিউ মার্কেট নিজামের দিকে একটা রাস্তা চলে যাচ্ছে এবং একটা চলে যাচ্ছে ট্রেন্সের দিকে, সেই রাস্তাটাই কিন্তু আমি আজকে ভিডিও করেছি। আর এখানে কিন্তু ফার্স্টেই তোমরা দেখতে পারবে এত সুন্দর সুন্দর সব কটনের ওপর, খুব সুন্দর সুন্দর প্রিন্টের ওপর বাড়িতে পরার জন্য আর কি প্যান্টস। এবং শর্টসেরও অনেক কালেকশন আছে, শর্টসগুলো কিন্তু 100 করে বলছিল আর বাচ্চাদেরগুলো দুটো 100। ভাবতেই পাচ্ছ প্রচণ্ড রিজনেবল প্রাইসে কিন্তু খুব সুন্দর সুন্দর মেটেরিয়াল এখানে পাওয়া যাচ্ছে। আর প্রিন্টগুলো দেখো এত সুন্দর সুন্দর সবকটা প্রিন্ট। আর এখানে কিন্তু বড়দের যে শর্টসগুলো রয়েছে এগুলো কিন্তু 100 করে বলছিল আর বাচ্চাদেরগুলো দুটো 100। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ফ্রকেরও কালেকশন আছে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ প্যান্টের প্রতিটা কালেকশন। ছেলেদের জন্য কিন্তু এখানে সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে, রয়েছে মেয়েদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন। তো চলো আরও সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। হোপ কি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগছে দেখতে। আর তোমরা নতুন নতুন কি ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারো। অনেকেই বলো যে দিদিভাই বাচ্চাদের কিছু কালেকশন দেখাও, তো চলো বাচ্চাদের ফ্রকের কিছু কালেকশন আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে এখানে যে আর কি জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু বাড়িতে পরার জন্যই মেইনলি আর কি ইউজ করা হয়। খুব সুন্দর এবং খুব সফট কাপড়ের ওপর রয়েছে, এগুলো কিন্তু 100 করে বলছিল। এত সুন্দর সুন্দর সব কিউট কিউট প্রিন্ট তোমরা দেখতেই পাচ্ছ। আমারই মনে হচ্ছিলো আমি কয়েকটা কিনে নিই এখান থেকে, কিন্তু না, এগুলো বাচ্চাদের জন্যই ছিল।
বাচ্চাদের জন্য কিন্তু তোমরা সুতির যে আর কি ফ্রক হয় বাড়িতে পরার বলো বা বাইরে যাওয়ার জন্য বলো, বেসিক্যালি গরমের জন্য কিন্তু তোমরা এখানে অনেক কালেকশন পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর সব কালেকশন আছে দেখতেই পাচ্ছ। আর প্রতিটা মেটেরিয়াল আমি বারবার বলছি ভিডিওতে, প্রতিটা মেটেরিয়াল কিন্তু খুব সুন্দর। আর এই যে তোমরা ফ্রকগুলো দেখছো এগুলোও কিন্তু 100 টাকা করে বলছিল, এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর সব জামা কাপড়, এত ভালো লাগে দেখতে, যেন দেখেই এত সুন্দর লাগছে। প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর, আর বাচ্চাদের জামা দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমরা ছেলেদের জন্য পেয়ে যাবে, মেয়েদের জন্য পেয়ে যাবে, সবটাই কিন্তু 100 করে বলছিল। জাস্ট তোমরা প্রিন্টগুলো দেখো, আমি প্রতিটা প্রিন্ট কিন্তু তোমাদের এখানে দেখাচ্ছি। আর কার্টুন প্রিন্টের উপর রয়েছে, গেঞ্জি কাপড়ের উপর রয়েছে, এবং নর্মাল যে ফ্রক হয় মেয়েদের সেগুলোও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। লোকেশন কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছি, নিউ মার্কেট রেমান্ডের ঠিক অপোজিট দিকেই কিন্তু তোমরা এই শপটা পেয়ে যাবে। এই দাদা কিন্তু প্রতিদিন বসছে, আর পয়লা বৈশাখের আগে পর্যন্ত কিন্তু এখানে অনেক অনেক সব কালেকশন এসছে, আর জোর কদমে কিন্তু সেল চলছে। বাচ্চাদের প্রতিটা জামার কালেকশন এত সুন্দর লাগছে, লাল বলো, হলুদ বলো, পিঙ্ক বলো, এই যে রেডটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। বেশ, তোমরা মেয়েদের জন্য যদি এখানে ফ্রক খোঁজো তো তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। আর মেটেরিয়াল নিয়ে কিন্তু কোনো চাপ নেই, তোমরা কিন্তু গিয়ে নিজেরাও একবার দেখে নিতেই পারো। এখানে কিন্তু ডেনিমের ওপর ফ্রক রয়েছে, এবং বড়দেরও কিন্তু ফ্রক রয়েছে। বড়দের ফ্রকগুলো কিন্তু 200 করে বলছিল, আর বাচ্চাদের ফ্রকগুলো কিন্তু 100 করে। এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এত প্রিটি প্রিটি সব কালেকশন, বাচ্চাদের পরলে খুবই সুন্দর লাগবে দেখতে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে দিদি ভাই বাচ্চাদের কালেকশন দেখাও, স্পেশালি তাদের জন্য কিন্তু মেইনলি এই বাচ্চাদের কালেকশনটা ভালোভাবে দেখাচ্ছি। অনেকটা সময় ধরে কিন্তু আমি বাচ্চাদের কালেকশনটা আজকে এই ভিডিওতে দেখিয়েছি। ফ্রক তো হলো, এবার কিছু টপ এবং শর্টসের কালেকশন চলো তোমাদের সাথে শেয়ার করি। এগুলোও কিন্তু বাচ্চাদের, এত সুন্দর সুন্দর প্রতিটা কালার তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু এগুলো আমি তোমাদেরকে বলেই দেবো, এগুলো কিন্তু সিনথেটিক মেটেরিয়ালের ওপর রয়েছে বা লিলেনের ওপরও রয়েছে কিছু, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে যে শর্টসগুলো সেগুলো কিন্তু 250 করে বলছিলো, আর টপগুলো কিন্তু 200 করে বলছিলো, বেশ ভালো। কিন্তু গরমে আমি বলবো যে একটু আনকমফর্টেবল হয়তো তাদের লাগবে, এগুলো কিন্তু সুতির নয়, তোমরা একটু দেখে পারচেস করো, কিন্তু সত্যি দেখতে কিন্তু খুবই সুন্দর। আর কালারগুলো এত বিউটিফুল লাগছে দেখতে, রেড বলো বা ব্লু বলো, হোয়াইট বলো, বাচ্চাদের তো সব কালারই ভালো লাগে। এখানে কিন্তু সেল চলছে, টপগুলো কিন্তু রয়েছে মোটামুটি 200 করে, আর যে শর্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু 250 করে রয়েছে। এটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, বেশ তিনটে ফ্লাওয়ার দেওয়া আছে, সুতোর কাজ করা, খুব সুন্দর সুন্দর সব মেটেরিয়ালের ওপর রয়েছে। কিন্তু মেটেরিয়ালগুলো আমি বলবো যে একটু গরম লাগবে, তাছাড়া কিন্তু অন্যান্য সময় তোমরা এগুলো আরামসে বাচ্চাদের পরাতে পারো। আর এখানে যে জুতোর কালেকশনগুলো দেখছো তোমরা কিন্তু পরপর লাইন করে আর কি এখানে অনেক জুতোর দোকান পেয়ে যাবে। এইসব জুতোগুলো কিন্তু একদম নতুন উঠেছে, যেহেতু সামনে পয়লা বৈশাখ আর ঈদ রয়েছে তার জন্য কিন্তু সব রকমের জুতোর কালেকশন এসছে। তাছাড়া তোমাদেরকে বললাম যে পয়লা বৈশাখ বা ঈদ তার জন্য কিন্তু ব্লাউজেরও অনেক অনেক কালেকশন এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। সব জমকালো কালেকশনও আছে, কটনের ওপরও কালেকশন আছে, সব ধরনের কালেকশন কিন্তু নিউ মার্কেটে তোমরা পেয়ে যাবে। এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছ এটাও এত প্রিটি লাগছিল দেখতে। এখানে কিন্তু যত রেডিমেড ব্লাউজ আছে মোটামুটি 300-350 মধ্যে কিন্তু তোমরা আরামসে পেয়ে যাবে। আর এই যে তোমরা জুতোগুলো দেখছো এগুলো কিন্তু 200 করে বলছিল, এত সুন্দর সুন্দর সব জুতোর কালেকশন দেখে যেন মন ভরে যাচ্ছে। আর রিসেন্ট কিন্তু আমি তোমাদের সাথে স্ত্রী লেদার্সের একটা রিসেন্ট ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা তোমরা দেখেছ, আর যদি না দেখে থাকো ঝটা পট যাও গিয়ে কিন্তু দেখে এসো। আর এটা তোমরা জাস্ট দেখতে পাচ্ছ 150 টাকা করে সেল চলছে, এগুলো তো পলা নয় কিন্তু প্লাস্টিকের ওপর এত সুন্দরভাবে ডিজাইন করা, প্রতিটা জুয়েলারি কিন্তু খুব সুন্দর, এগুলো 150 টাকা করে কিন্তু সেলে চলছিল। বেশ, শাড়ির সাথে পরলে কিন্তু দুর্দান্ত লাগে দেখতে। আর এই দোকানগুলো কিন্তু তোমরা পরপর পেয়ে যাবে, তোমাদেরকে আমি বলেই দিচ্ছি পুরো লাইন বরাবর পরপর পেয়ে যাবে। আর এখানে কিন্তু 100-150 টাকা করে চুড়িরও সেল হচ্ছিল, এগুলো কিন্তু রয়েছে হচ্ছে সবকটা গোল্ডেনের ওপর। শাড়ির সাথে বেসিক্যালি এগুলো পরলেই কিন্তু বেশি ভালো লাগে দেখতে, প্রতিটা ডিজাইন কিন্তু আমি তোমাদের সাথে এখানে শেয়ার করছি, তোমরা কিন্তু ভালোভাবে দেখে নাও। আর শাখা পলারও এত সুন্দর সুন্দর সব কালেকশন আছে, এখানে কিন্তু জোড়া 100-150 টাকার মধ্যেই কিন্তু তোমরা আরামসে পেয়ে যাবে। আর এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আর এই যে তোমরা চেনগুলো দেখছো এগুলোও কিন্তু 150-100 টাকার মধ্যেই আর কি সেলে চলছে।
সাথে সাথে কিন্তু তোমরা এখানে মোতি চোকারও পেয়ে যাবে। তোমরা এখানে ডিজাইনটা দেখতেই পাচ্ছ, ময়ূরের উপর রয়েছে। এখানে কিন্তু মোতি চোকারও মোটামুটি 100-150 টাকার মধ্যেই কিন্তু খুব সুন্দর সুন্দর তোমরা পেয়ে যাবে। এগুলোও কিন্তু উঠেছে খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছ চূড়ের আর কি যে ডিজাইন সেটাও রয়েছে, খুব সুন্দর সুন্দর আর কি বাউটি রয়েছে। শাখা পদার্থ ডিজাইন রয়েছে, তোমাদেরকে দেখালাম। 100-150 টাকার মধ্যে কিন্তু সেল চলছে বন্ধুরা। তোমরা গেলে কিন্তু ঝটাপট যাও আর গিয়ে কিন্তু শপিং করো, খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন পাবে। আর আমি কিন্তু ভিডিওটা রিসেন্ট শ্যুট করে রিসেন্ট তোমাদেরকে দিচ্ছি। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগছে এবং ইনফরমেটিভও হচ্ছে, তার জন্য প্লিজ একটা লাইক করে দিও। তো চলো, আমরা তো পয়লা বৈশাখে অনেকে আর কি এথনিক ওয়্যার পরবো, সাথে সাথে কিন্তু জুয়েলারিরও কিছু কালেকশন আমাদের দেখে নেওয়া উচিত। এখানে যে তোমরা আর কি দেখতে পাচ্ছ এই বালাগুলো, এগুলো কিন্তু 100 টাকা করে বলছিলো, খুব সুন্দর সুন্দর। এবং লাস্টে কিন্তু ঘুংরু লাগানো আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এবং হাতে পরলে কিন্তু বেশ ভালোও লাগে। মাল্টি কালারের ওপর বিটসের কাজ করাও পেয়ে যাবে এবং স্টোন ওয়ার্কের ওপরও পেয়ে যাবে। অনেক ধরনের কালেকশন কিন্তু রয়েছে। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব ডিজাইনের আর কি তোমরা বালার পেয়ারও পেয়ে যাবে, মোটামুটি 100-150 টাকা, এর বেশি কিন্তু একদমই না। আর এই যে তোমরা ব্যাগগুলো দেখতে পাচ্ছ, এই ব্যাগগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত লাগে। এগুলো কিন্তু মেকআপ পাউচেস বলতেই পারো, তাছাড়াও তোমরা অনেক কিছুই কিন্তু ক্যারি করতে পারো। আর সামনে যেহেতু ঈদ আছে, তার জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর আর কি চুড়িরও সেট এসছে। তোমরা দেখতে পাচ্ছ চুড়ি বা চূড়ারও কিন্তু খুব সুন্দর সুন্দর সেট রয়েছে, সেগুলোও কিন্তু 100 থেকে স্টার্টিং হচ্ছে। আর তাছাড়া তো জুতোর অনেক অনেক কালেকশন এসছে, আমি তোমাদেরকে কোনটা ছেড়ে কোনটা দেখাবো, জাস্ট এই কালেকশনটা দেখো। এই কালেকশনটা এত অপূর্ব লাগছিলো দেখতে, মোটামুটি 700-800 টাকার মধ্যে কিন্তু তোমরা এগুলো পেয়েই যাবে। আর হিলটাও কিন্তু মোটামুটি ঠিকঠাক আছে, মোটামুটি সবার জন্যই কিন্তু এই জুতোটা বলতেই পারো। এত সুন্দর সুন্দর সব আর কি কাজ করা রয়েছে। যেহেতু সামনে ঈদের কালেকশন আছে, আমার যেই বন্ধুরা ভাবছো যে পারচেস করবে, তোমরা কিন্তু গিয়ে আরামসে কিনে নিতেই পারো। আমি তোমাদেরকে লোকেশন বলেই দিয়েছি ভিডিওর প্রথম দিকে, তোমরা কিন্তু ভালোভাবে দেখে শুনে চলে যেতেই পারো। অনেক অনেক কিন্তু কালেকশন রয়েছে। আর যারা ভাবছো পয়লা বৈশাখ উপলক্ষে এখান থেকে জুতো পারচেস করবে, তারাও কিন্তু আরামসে করতে পারো। বড়দের জুতোর সাথে সাথে কিন্তু বাচ্চাদের জুতোরও অনেক অনেক কালেকশন এসছে বন্ধুরা। আর এত প্রিটি প্রিটি সব কালেকশন তোমরা দেখতেই পাচ্ছ, এত সুন্দর সুন্দর সব কিউট কিউট ডিজাইনের ওপর জুতো এসছে বাচ্চাদের। মোটামুটি 400 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এখানে বাচ্চাদের জুতোর কালেকশন। বেশ সুন্দর সুন্দর সব কালার অপশান রয়েছে এবং সাইজও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। সিকোয়েন্সের কাজ করা রয়েছে, স্টোন ওয়ার্ক রয়েছে এবং খুব সুন্দর বো দিয়েও কাজ করা রয়েছে। এবং বাচ্চাদের জুতো কালেকশনগুলো দেখতে এত সুন্দর লাগছিল। সাদার ওপরে পেয়ে যাবে, গোলাপির উপর পেয়ে যাবে, অনেক ধরনের কিন্তু বাচ্চাদেরও জুতোর কালেকশন আছে। তোমরা কিন্তু চাইলে এখান থেকে ড্রেসের সাথে ম্যাচ করে জুতোও কিনতে পারো। আমি কিন্তু সেই সব কালেকশন তোমাদের দেখাচ্ছি এখন, মানে কীরকম কীরকম কালেকশন আছে কি না।
এই যে সবটা কালেকশন এখন তোমাদের সাথে শেয়ার করছি, এই সবটার লোকেশন আমি তোমাদেরকে প্রথমে বলে দিই। নিউ মার্কেট বাদশা যে রেস্টুরেন্ট, তার সামনেই কিন্তু এই দাদার দোকান। আর এত সুন্দর সুন্দর সব ট্রেন্ডি ট্রেন্ডি সব কালেকশন থাকে এই দোকানে, জাস্ট আনবিলিভেবল। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর সব শর্টস থেকে শুরু করে ড্রেসের কালেকশন, টি শার্টের কালেকশন, টপের কালেকশন, সব কিছু কিন্তু এই দাদার দোকানে তোমরা পেয়ে যাবে। টি শার্টের জাস্ট কালেকশনগুলো তোমরা দেখো, আর মেটেরিয়াল কিন্তু খুব সুন্দর। আর এই যে টি শার্টগুলো, এগুলো কিন্তু 400 করে যাচ্ছে, মোটামুটি 400, 200, 250, 300 মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর সব কালেকশন তোমরা পেয়ে যাবে। কটন মেটেরিয়ালের উপরও পেয়ে যাবে, এত সুন্দর সুন্দর প্রিন্টেড আর কি টি শার্ট রয়েছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। টম অ্যান্ড জেরি বলো বা কার্টুনের অন্যান্য ক্যারেক্টারের ওপর খুব সুন্দর সুন্দর সব কালেকশন কিন্তু তোমরা এই দাদা দোকানে পেয়ে যাবে। আমি বলবো মাস্ট ভিজিট একটা দোকান, তোমরা যদি যাও নিউ মার্কেটে পয়লা বৈশাখের শপিং করতে, তোমরা কিন্তু অবশ্যই যাও। নিউ মার্কেট ফিয়েস্তা ঠিক সামনে এবং বাদশা রেস্টুরেন্টেরও ঠিক সামনে কিন্তু এই দাদার দোকান, তোমরা দেখেই কিন্তু এক কথায় চিনে যাবে। এত সুন্দর সুন্দর সব কালেকশন আছে, জাস্ট চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। আর এত সুন্দর সুন্দর সব কালারগুলো খুবই কিন্তু ভালো লাগছে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লেগেছে দেখতে। আমি কিন্তু সম্পূর্ণ নিউ মার্কেট ঘুরে তোমাদের জন্য ভিডিওটা করার চেষ্টা করেছি। এখানে কিন্তু সব ধরনের কালেকশন শেয়ার করার চেষ্টা করেছি, যেহেতু সামনে পয়লা বৈশাখ আসছে আর তোমরাও শপিং করবে, সব কিছু কিন্তু শেয়ার করার চেষ্টা করলাম এই ভিডিওটার মাধ্যমে। ওকে, ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে, তো যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট আউটে খুব সুন্দর ভিডিওর সাথে। তোমরা কীরম টাইপের ভিডিও দেখতে চাইছো বা তোমাদের জন্য কীরম টাইপের ভিডিও করলে সুবিধা হয়, কোথায় কোন মার্কেটে ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু আমাকে জানাতে পারো। তো চলো আজকের মতো কিন্তু টাটা।